আপনি পাখি প্রেমিক হন বা না হন, আজকের ভিডিওতে আমরা পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে খুঁজে খুঁজে এমন কিছু পাখি বের করে এনেছি যাদের সৌন্দর্যে আপনিও পাখিদের প্রেমে পড়তে বাধ্য হবেন, সেই গ্যারান্টি দিচ্ছি। দেরি না করে চলুন একসাথে পাখিদের সৌন্দর্য উপভোগ করি। পাখির রূপ যদি আপনাকে স্বর্গীয় সৌন্দর্যের কথা মনে করিয়ে দেয়, তখন এর নাম স্বর্গের পাখি বা বার্ড অফ প্যারাডাইস পারফেক্ট হওয়ারই কথা। নিখুঁত গড়নের এই পাখি শুধু রূপে না, গুণেও কিন্তু শ্রেষ্ঠ। সঙ্গীকে আকৃষ্ট করতে এরা সুন্দর ব্যবহার আর নৃত্য করার সাথে সাথে নানা প্রকার শারীরিক কৌশল দেখাতেও ওস্তাদ। পাপুয়া নিউ গিনি আর ইন্দোনেশিয়ার ঘনবর্ষণ এলাকার বনাঞ্চলগুলোতে প্রধানত এদের দেখতে পাওয়া যায়। বিশ্বের সবচেয়ে সুন্দর পাখিদের মধ্যে কিল্ড বেল টোকন অন্যতম। এই পাখির গায়ের রং কালো আর হলুদ, তবে লাল, সবুজ আর হলুদ রঙের মিশ্রণের বাহারি লম্বা ঠোঁট এদের সৌন্দর্য আরও বৃদ্ধি করেছে। এই সুন্দর পাখিটি সাধারণত দক্ষিণ আমেরিকার বনাঞ্চলে দেখতে পাওয়া যায়। এই পাখির দৈর্ঘ্য 20 সেন্টিমিটার এবং ওজন 4 কেজি পর্যন্ত হতে পারে। ওজনে ভারী হওয়ায় এই পাখি বেশি দূর পর্যন্ত উঠতে পারে না। হায়াসিনহো ম্যাকাও বিশ্বের সমস্ত উড়ন্ত তোতা পাখিদের মধ্যে বৃহত্তম। এদের চোখের চারপাশে হলুদ রঙের রিং এবং নীল সুন্দর পালক এবং সুন্দর দীর্ঘ লেজের জন্য এই পাখি বিখ্যাত। সাধারণত তৃণভূমিতে বিচরণকারী এই পাখি উত্তর ব্রাজিলে বেশি দেখা যায়। মাথার ঝুঁটি থেকে পা পর্যন্ত এই পাখির দৈর্ঘ্য প্রায় 1 মিটার। সারা বিশ্বে এই পাখির সংখ্যা খুবই কম। গোল্ডেন ফিজেন্টের মাথায় ক্রেস্টের মতো দুর্দান্ত গোল্ডেন ফার্ন সহ একটি প্রাণবন্ত লালচে কমলা ঘাড় রয়েছে। প্রধানত পশ্চিম চীনের ঘন বনাঞ্চলে দেখা যায় এতে। পাখিটি প্রায় 90 থেকে 105 সেন্টিমিটার পর্যন্ত বড় হয় এবং লেজের দৈর্ঘ্য পাখির আকারের 2/3। এর ওজন 1 থেকে 1.5 কেজির মতো হয়। চীনে এই পাখিটিকে খাওয়াও হয়। দুষ্ট স্বভাবের পাখি ব্লু জে মূলত পূর্ব ও মধ্য উত্তর আমেরিকার বনাঞ্চলে দেখা যায়। নীল, সাদা ও কালো রঙের সমাহার থাকলেও শরীরে নীল রঙের প্রভাব বেশি থাকায় এদের নামকরণ হয়েছে ব্লু জে হিসেবে। এমনকি ডাকার সময়ও এরা যে যে বলেই ডাকাডাকি করে। মোহনীয় চেহারার এই পাখিটি নিজের বুদ্ধিমত্তার জন্য বিশেষ সুনাম রয়েছে। অন্য পাখির ডিম ও বাসাও চুরি করা ছাড়া এরা অন্য পাখির ডাক নকল করতে পারে। এমনকি অন্য পাখিদের ভয় দেখাতে ঈগলের ডাক হুবহু নকল করতে পারে। বন্ধুরা, আজকের আয়োজন ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।